আত্মপ্রকাশ বিকেলে কে কোন পদে আসছেন জাতীয় নাগরিক পার্টিতে। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ হতে যাওয়া নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি। তরুণদের নতুন এই দলের নামের ইংরেজি রূপ হবে ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি। আজ শুক্রবার বিকেল ৩টায় রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে বড় জামায়াতের লক্ষ্য রয়েছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের। নতুন রাজনৈতিক দলের নাম ও অর্গানোগ্রাম নির্ধারণ এবং আত্মপ্রকাশ অনুষ্ঠানের বিষয়ে গতকাল বৃহস্পতিবার দুপুর থেকে বিকেল পর্যন্ত রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠক হয়। এই বৈঠকে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতারা অংশ নেন। সেখানে নতুন রাজনৈতিক দলের শীর্ষ 7টি পদ রয়েছে। এই বৈঠকে নাসির উদ্দিন পাটোয়ারীকে নতুন দলের প্রধান সমন্বয়কারী, সামান্ত শারমিনকে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক, আব্দুল হান্নান মাসুদকে যুগ্ম সমন্বয়ক, হাসনাত আবদুল্লাহকে মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল, সার্জিস আলমকে মুখ্য সংগঠক উত্তরাঞ্চল ও সালেউদ্দিন সিফাতকে দপ্তর সম্পাদক পদে চূড়ান্ত করা হয়েছে। নাসির উদ্দিন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, সার্জিস মুখ্য সংগঠক ও সালেউদ্দিন সহ মুখপত্র হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। অন্যদিকে হাসনাত আবদুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ও আব্দুল হান্নান মাসুদকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। নতুন এই দলের আহ্বায়কের দায়িত্ব নিতে গত মঙ্গলবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেন মোহাম্মদ নাহিদ ইসলাম। দলের সদস্য সচিবের পদ পাচ্ছেন আক্তার হোসেন। তিনি জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। নতুন দলের জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে একাধিক প্রার্থী থাকায় এই পদের দায়িত্বে কে পাচ্ছেন তা গতকাল বৈঠকে চূড়ান্ত হয়নি। তবে সংশ্লিষ্ট সূত্র জানায়, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিবের দায়িত্বে একজন নারীকে দেওয়া হতে পারে। এই পদের জন্য আলোচনায় আসছেন তাসনিম জারা, নাহিদা সারওয়ার, মনিরা শারমিন ও নুসরাত তাবাচ্ছুম। তাদের মধ্যে তাসনিম জারা ও মনিরা তাবাচ্ছুম জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক ও নাহিদা সারওয়ার কেন্দ্রীয় সদস্য, আর নুসরাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য।